হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আমি একটি হার্ড ডিস্ক নিয়ে এসেছি তো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো এখানে দেখেন এটি হচ্ছে SATA 500 জিবি হার্ড ডিস্ক, 500 জিবি হার্ড ডিস্ক। দেখেন এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। 500 জিবি হার্ড ডিস্ক। তো এটা শর্ট সার্কিট হয়ে জ্বলে গেছে। তো সমাধানের আগে বা সমস্যার আগে আমরা এই পিসিবি বোর্ড সম্পর্কে একটু জেনে নিই। তো এটি হচ্ছে মোটর কন্ট্রোলার চিপ, অ্যান্ড এখানে দেখেন আরেকটি চিপ দেওয়া আছে। তো এটি হচ্ছে সিপিইউ কন্ট্রোলার আইসি, অ্যান্ড এটি হচ্ছে ক্যাট চিপ। তো আর এখানে দেখেন বায়োস রম বা বায়োস তো আছে, রম চিপ বা বায়োস চিপ বলা যায়। অ্যান্ড এখানে টিবিএস ডায়োড দেওয়া আছে। তো বন্ধুরা, আজকে যে সমস্যাটির সমাধান নিয়ে আপনাদের সামনে এসেছি, তো সেটি হচ্ছে এখানে দেখেন শর্ট সার্কিট হয়ে এটা যে কোনোভাবেই জ্বলে গেছে। তো এটা কিভাবে আমরা আবার রিপ্লেসমেন্ট করব, তো আজকে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এটা হচ্ছে 500 জিবি হার্ড ডিস্ক। তো এটার এখানে মোটর কন্ট্রোলার চিপটা জ্বলে গেছে। তো মোটর কন্ট্রোলার চিপটা চেঞ্জ করা অনেক কষ্টকর ব্যাপার। তো আপনারা এই বোর্ডটা চেঞ্জ করে নেবেন। তো আমি দেখাচ্ছি কিভাবে চেঞ্জ করবেন। তো সেম আপনাদের একটি হার্ড ডিস্ক নেবেন, আপনাদের নষ্ট হওয়া হার্ড ডিস্ক। তো এখানে দেখেন 500 জিবি দেওয়া আছে SATA হার্ড ড্রাইভ। তো আপনারা সেম একটি পিসিবি বোর্ড খুলে নেবেন। তো বন্ধুরা, আমরা এখন শুরু করি। এই বোর্ডটা চেঞ্জ করলে আমরা ডাটা ফিরে পাবো। তো এই হচ্ছে পিসিবি বোর্ড। তো এইরকম বন্ধুরা, শর্ট সার্কিট হয়ে জ্বলে যাওয়া হার্ড ড্রাইভগুলো আপনারা খুব সহজেই রিপ্লেসমেন্ট করতে পারেন বা সমস্যার সমাধান করতে পারেন। আর আপনারা SATA ইন্টারফেসটাও দেখবেন যে এই বোর্ডটার কি SATA ইন্টারফেস কি ভালো দেওয়া আছে কি না। এটা হচ্ছে SATA ইন্টারফেস। তো এখানে দেখবেন যাতে কোনো ধুলোবালি বা ময়লা না থাকে, তাহলে কিন্তু তাদের কানেকশনটা দিবে না।
বন্ধুরা, এই পদ্ধতিটি ইউজের মাধ্যমে আপনাদের অনেক পড়ে থাকা হার্ড ড্রাইভ আবার কাজে লাগাতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন অ্যান্ড শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমাদের কাজ শেষ। তো এখন আমাদের এটি কানেক্ট করতে হবে। তো এখন আমরা কানেক্ট করব। তো দেখেন এখানে একটি হার্ড ডিস্ক লাগানো আছে। তো এখন আমাদের ম্যানেজ অপশনে যেতে হবে। ম্যানেজ অপশনে গিয়ে একটু টাইম নেবে। তো এখানে গিয়ে ডিস্ক ম্যানেজমেন্টে ক্লিক করবেন। ডিস্ক ম্যানেজমেন্টে ক্লিক করার পরও আসেনি, তো কম্পিউটারটি রিস্টার্ট করে দিন। তো হার্ড ড্রাইভটা চলছে বন্ধুরা। আশা করি আমাদের এই এতটুকু কষ্ট করা সফল হবে। তো বন্ধুরা, পিসিটি অন হয়ে গেছে। তো এখন মাই কম্পিউটারে ক্লিক করুন। লোড হচ্ছে। স্যামসাং হিটাচি পেয়েছে। তো এখন দেখেন বন্ধুরা, রিস্টার্ট লেটার দিয়ে দিচ্ছি। এখন দেখেন এখানে পেয়ে গেছে হার্ড ডিস্কটা। তো বন্ধুরা, এভাবে খুব সহজেই আপনারা এই পদ্ধতিটি ইউজ করতে পারেন। তো ভালো লাগলে আমাকে সাথে রাখবেন। ধন্যবাদ। এখান থেকে বিদায় নিচ্ছি।